আমাদের মা জননীরা জি বাংলা ইন্ডিয়ার লন্টেনারিল নাটক দেখতে দেখতে দিন শেষ এরা প্রত্যেককে স্বামীর সেবক হবে ছেলেদেরকে প্রত্যেককে কুরআন শেখাবে বিসমিল্লাহির রহমানির রহিম জায়সা নিবেদিত মঞ্জুর মোর্শেদ প্রযোজিত মিউজিক প্লাস أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لوليه والصلاة والسلام على وليهما فقد قال الله تعالى عز وجل في شان حبيبه ومحبوبه تعظيما له وتوقيرا إن الله يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلى الله على صلى الله على আমি জানি এলাকার মানুষ নবী প্রেমিক আল্লাহ প্রেমিক জান্নাতে বসেছেন জান্নাতের মালিক নবীর উপর দরুদ পড়বেন সেই দরুদের আওয়াজ বড় হবে না ছোট হবে আমার টকবকে যুবকদের দরুদের আওয়াজ এমন হবে শয়তান পলায়ন করবে নবীর প্রেমিকেরা রাস্তা ছেড়ে নবীর বাগানে আসবে ঠিক না বেটি একটু ইমানি কণ্ঠে মহব্বতের আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা জুশানে আপকে কিসি ওর কি কাহা আরশে মুআলা কে আপ হে মেহমান ইয়া রাসূল সালাতুন ইয়া রাসূলুল্লাহ হামা কুরআন বতসিফে মুহাম্মদ বরুনাজিল চেগুয়াম ওয়াসফে আহমদ সালাতুন ইয়া সালামি শের বাংলাদেশ জনাবাস রসদ হরদম হাজার হাজার গোলাম সারা দুনিয়া নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলা তুমি বাদশাহ
बादशाह कामली वाला नूरे मुहम्मद सल तारने वाला नबी बचने वाला अब्दुल को महबूब से मिलाने वाला काबर का बात तुम्हें मदीना वाला तुम्हें बादशाह कामली वाला नूरे मुहम्मद सल بسم الله الرحمن الرحيم ألا إن أولياء الله لا خوف عليهم لا خوف عليهم ولا هم يحزنون وقال الله عز وجل بسم الله الرحمن الرحيم إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا وقال الله عز وجل بسم الله الرحمن الرحيم أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين صدق الله مولانا العظيم وقال النبي صلى الله تعالى عليه وسلم كل ابن آدم خطاء خير الخطائين التوابون وقال النبي صلى الله تعالى عليه وسلم أكثروا ذكر الله حتى يقول مجنون وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين مولايا رب صل وسلم وبارك عليه خدا کے فضل سے ہم پر ہے سایہ غوث ارجل خدا کے فضل سے ہم پر ہے سایہ غوث اعظم حمید نو جہاں میں ہے سہارا غوث اعظم کا خدا کے فضل سے ہم پر ہے سایہ غوث مریدی لا تخف کہہ کر تسلی دی غلاموں کو قیامت تک رہے ہے خوف بندہ غوث اعظم کا اتج بھائی انور تھانار انترگت دینن بارہ شت سنی جب انیون پرشد ویوستھاپنائ বারো শত জামে মসজিদ সংলগ্ন ময়দানে প্রতি বছর নিয়ে এবছরও বারোতম আমার নবীর ভেলাদত বা সাদত নবীজির শুভাগমন উপলক্ষে আয়োজিত আজকের এই ঈদ মিলাদ নবী আওয়াজ করে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও ইমামি আলী মকাম
سید الشہداء امام حسین رضی اللہ تعالیٰ عنہ شہادت کربلا شرون ساتھ ساتھ استاد العلماء شیخ العلماء حضور علامہ شاہ صوفی احمد حسن رحمۃ اللہ علیہ سالانہ عرس مبارک شرون ای بشال سنی کنفرنس محتا صدر جلسہ سبھاپتی لاکھوں سنی جنتر ابھیباب شیخ فعال لاکھوں علماء کرام استاد غرامی استاد العلماء حضور الحاج علامہ شاہ صوفی ابو البشر انواری صاحب قبلہ مدعا زند اگنیت اشنک علماء کرام بشش کرا مربائی ہلالی شہو اشنک علماء اہل سنہ شمن بشا بابر شمت اللہ مربین کرام شمو بیوشی بھائرہ امر اتنت پری امر ٹکبک جبک چھلے رہا چھٹا معصوم بچھرا مائکر آواز جائے جاچے پوردار آرالے کان لگے جر محفیل شنچن امر ماؤں بھونی رحمی عرق بر سلام دیچھی السلام علیکم ورحمت اللہ وبرکاتہ محان مالک رب کریم آلی شان بارگاہ شکر ادائی کرچھی جائی محان رب کریم تو بڑو بشال علاقہ تکے ہزار ہزار مسلمان تکے جاچھے یار بچھائی کرے اللہ پیارا کرے دیال نبی راشد کرے اللہ رولی گنر پرمیک کرے کھن کھن شیط اپکا کرے جنت سمیانا یشے جنت بگانی بشے جنت مالک جنت خالق رب کریم شکری آدائی قرار جنت مالک نبی رالو چنو شنے میت قلب تک نورانی قرار اولاد رسول تطاولی کاملین الو چنا شنی مت دور کل عزرائیل مکھے بشرہو ملک الموت بالجنہ جنت سشمبت اور جن قرار جی رب کریم امدر اپنا در کی شجوک دیا چھن شی محان رب کریم آل شان در بارے امرا مون بھورے شکر دائی کچھی ایمانی کنٹھے ایک بار بولی الحمدللہ شت شتے جے رسول اللہ علیہ کائناتر کچی ہوتنا جے نبی شمس الدہا بدر الدجا نور الہدا نبی دو جہاں امتر کندری راحت العاشقین مراد المستقین شمس العارفین نور والا نبی حاضر و ناظر نبی علم غائب والا نبی ہدایت مالک نبی ترانے والا نبی بچانے والا نبی اللہ پا دتا کھومتائی اٹکن بحیستر مالک نبی اللہ پا دتا کھومتائی ولیکنہا للمتنبین الخطائین المتنوثین امدر متپابی امت درکے ٹینے ٹینے جہنمی تکے جنتی بنانے والا نبی نبی دو جہاں نبی محمد الرسول اللہ صلی اللہ تعالی علیہ وسلم روزی پاک سنار مدینہ جنائی لکھ کوٹی صلاة سلام ابر و اکبر محبت آواج ولی الحمدللہ امی انتظامیہ کمیٹیر بھائی در شکری آدائی کرچھی جدر اکلانت فریسر میر فشل آج کے ای آنوارار ایلکھائی بارہ شکر گرام ایک کھنا جنت بہار دیئے چھے اپنا دی شکر آدائی کرچھی جرا ایشے چن اے امر جبک بابار امر بیدو اپنا رائی بولن اپنا رکی ایشے چن نا اللہ و رسول اپنا در کہنے چن اروکٹ آواز کرے کن اپنا در متو شنکو منوش راستے ہاتھا چلا کرچھے اٹھا گجو بیا چھے تا در کہو لے کرو جنتر باشا شجک ہوئی نہیں اپنا در کی اللہ دویا کرے انہیں چھن کرون اللہ جشم سو بندہ در کے جہنم تکے جنتی بناتے چائے سی شمست بندہ در کے بھالو کاچے باشائے ٹھیک نہ بیٹھے اروک دواز کرے بولی اللہ تبارک و تعالی آج کر محفیل کل کٹھین قیامت میدانی امار اپنا شکل جنو نازات وسیلہ کر دیکھ آمین بولی اپنا اسٹیج مجھے دیکھتے بادشان اشنک علماء کرام بگو بگو علماء کرام شبت چھے آمی چھوٹو
गाई गोदी गोलेडा सेरा सुरो तो हला गोला जीबा सी भो बर बर आई बंगा उबई दिख दी साली बेखिन दी आई एक बरेल दी दुर्बल मनुष तर फरोम अरे मोहब्बत गोरी दावत दी अमके दावत दवा है अच्छे हुजूर शति अमार अत बेसि महफिल होइनि आमी एकटुकानी फयस नवार आशाय आमी एसेछि मालिकेर जदि दया हय सरकारे मदिनार नूरी नजर हय मुर्शिदे करीम शेषे श्रीकुटीर फयज करम हय मुजद्दिदे दीन मिल्लत इमामे शेर बांगालार नूरी जदि नजर हय अल्लाहर वलीगणेर फयज करम हय चार पीर आउलिया जुदी एकटुकानी सूद दृष्टि हय अति अल्प समय आमी आमार आलोचना इतितनर आशा करछि आमी जा बोली आपनारा जा शोनेन आमादेर उभयके ता आमल करार आल्लाह तौफिक दिक आमीन बोली आमीन। आमार बाबार भाइयेरा बंधुरा बांग्लादेशेर एमन कोनो माठ नेई घाट नेई उठान नेई जेइखाने मिलाद होच्छे ना महफिल होच्छे ना सुन्नीरा मिलादुन नबी करछे बादल बंद्र इस्लामी सम्मेलन करछे शिविररा एक एक जन एक एक ता महफिल करछे बांग्लार प्रतिटा रंध्रे रंध्रे महफिल हय जेइभावे महफिल होच्छे सेइभावे मुसलमान किन्तु हिदायत होच्छे ना ठीक ना बैठे आरो एकटा आवाज करे बोलेन कारणटा कि कारणटा हलो जारा आलोचक তাদের মধ্যে মুস্তাফার সেই আদর্শের অভাব আর যারা মাহফিল শুনছেন তাদের মধ্যে বৈষম্যতা বেশি ঠিক না বেঠে যেই কারণে একতার অভাব উগ্রতা বেশি সাম্যতার অভাব বৈষম্যতা বেশি শালীনতার অভাব অশালীনতা বেশি উগ্রতা বেশি আর উদারতার কম ঠিক না বেঠে আজকে সারা বিশ্বের মুসলমান যদি এক হয়ে প্রতিটা ভালো কাজে যদি তো এই দেশ নই সারা বিশ্বের মধ্যে আল্লাহর কহারিয়তের গজব কখনো আসতো না আল্লাহ তার পরিবর্তে লা তাকনাতু রহমাতিল্লাহ যেখানে বলেছেন আল্লাহর সেই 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 রহমতটাই পৃথিবীর বুকে অবতীর্ণ হতো ঠিক না বেঠে আজকে মুসলমান দেখেন অনেকে দাঁড়িয়ে আছে এরাও মুসলমান যারা হাঁটাচলা করছে এরাও মুসলমান এরা সবাই নামি মুসলমান কর্মে নয় কর্মে মুসলমান হলেই তো ভালো কাজের ময়দানেই বসবে ঠিক না বেঠে আমরা নামি মুসলমান হতে চাই এই আওয়াজ করে বলেন হতে চাই মুসলমান হলে মুস্তাফার রঙে রঙিনের মুসলমান হব ঠিক না বেঠে আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা দাঁড়িয়ে আছে তাদেরকে হিদায়াত করুন তাতে যারা যেন এসে বসতে পারে আল্লাহ তৌফিক দান করুন যার হুরমতি দরা তাইবু ঠেঙ্গ মদি আড়ু মদি দরা তাইবু উনুন কি আর আনি বইতে জুম না আল্লাহ উনু রে এভাবে দিয়ে তাইবে আল্লাহ তৌফিক দাও আমিন হ্যাঁ আমিন হই ফেলাত তো বি এক জায়গা আমিন হও না যায় আল্লাহ সবাইকে মুস্তাফার প্রেমে মুস্তাফার জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দান করুন আমাকে একটা সাবজেক্ট দেওয়া হয়েছে পীরানো পীর হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আলোচনা পূর্বক ইসলামে তাহার অবদান যদিও বা দেখতে ছোট এটা কঠিন একটা বিষয় কারণ গৌসে আজম দস্তগীর উনি সাধারণ কোনো আল্লাহর ওলি ছিল না সাধারণ কোনো মানুষ ছিল না উনি এমন গৌসে আজম যিনি 3 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন বড় করে বলি সুবহানাল্লাহ যার আলোচনা করব তিনি এমন গৌসে আজম যিনি দুখিনী মায়ের শেকমে পাক থেকে এসে 18 পার মুখস্থ করে এসেছিলেন বড় করে বলি সুবহানাল্লাহ তিনি এমন গৌসে আজম যিনি পৃথিবীতে এসেই আল্লাহর দেওয়া ফরজ ওই রমজানের রোজা 30টা রোজা পালন করেছেন তিনি তো গৌসে পাক বড় করে বলি সুবহানাল্লাহ তার আলোচনা করা সবার পক্ষে সম্ভব নয় যাকে গৌসে আজম কবুল করবেন তিনি কি কিছুটা আলোচনা করবেন কারণ
মুরিদি লা তাখাফ বলেছেন আমার গৌসে আজম বড় করে বলি সুবহানাল্লাহ আমি কুরআনুল কারীম থেকে তিন টুকরা আয়াতে করিমা তেলাওয়াত করেছি বরকতান নবীজির বহুত বেশমার হাদিসে পাক থেকে দুটো হাদিসের ইবারত করেছি বরকতান কুরআন হাদিস পড়লে হয় বরকত কুরআন হাদিস শুনলে হয় রহমত না পড়ে না শুনে কখনো করব না হরকত কুরআন এবং সুন্নাহ যেই নবী এনেছেন সেই নবী গোটা সৃষ্টিকুলের নিয়ামত সেই নিয়ামতের শুকর আদায়ের জন্য আল্লাহ বলেছেন ওয়া আম্মা বিনিয়মতি রব্বিকা ফাহাদ্দিথ সেই নিয়ামত শুকর আদায় করার জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি আল্লাহ কবুল করুন আমিন আর একটু আওয়াজ করে বলি আমিন সম্মানিত হাজরিন নবী শামসুদ্দোহা পৃথিবীর বুকে আসার পরে রব্বে করিম আমার নবী শামসুদ্দোহার মাধ্যমে আমাদের জন্য সালাত ফরজ করেছেন কুরআনুল করিমের মধ্যে 82টা আয়াত অবতীর্ণ করেছেন সালাত সম্পর্কে আল্লাহ রোজাকে ফরজ করেছেন রোজা সম্পর্কে আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম আমার নবীকে আল্লাহ উম্মতের জন্য হজকে ফরজ করেছেন হজের মাসকে নির্দিষ্ট করেছেন আমার নবী শামসুদ্দোহাকে আল্লাহ উম্মতের জন্য যাকাত ফরজ করেছেন এইভাবে যতগুলা নবী শামসুদ্দোহার মাধ্যমে ফরজ ইবাদত আমাদের জন্য পাঠিয়েছেন ফরজ ইবাদত আমাদেরকে দিয়েছেন সেই ফরজ ইবাদতের আল্লাহ আলোচনা করার সময় কুরআনুল করিমের কোথাও আগে আলা শব্দটা ব্যবহার করেন নাই বড় করে বলি সুবহানাল্লাহ আল্লাহ আলা ইন্নাস সালাত বলে নাই আলা কুতিবা আলাইকুমুস সিয়াম বলে নাই এইভাবে আল্লাহ কোথাও হরফে তানবিহ শব্দান সূচক বাক্য আলা শব্দটা ব্যবহার করেননি কারণ আল্লাহ তাবারাকু ওয়া তাআলা জানে ফরজ ইবাদত নিয়ে বান্দার মধ্যে কখনো বৈষম্য তথা উগ্রতা অশালীনতা ঝগড়া ফসাদ হবে বলেন না হবে ফরজ ইবাদত নিয়ে যেমন পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে কোন বাতিল বন্ধুদের সাথে সুন্নিদের কখনো তর্কাতর্ক হবে না বলেন হবে রোজা 30টা রোজা নিয়ে তর্কাতর্ক হবে না যাকাত ফরজ এটা নিয়েও কোন রকমের ফসাদ হবে না হজ ফরজ এটা নিয়েও কখনো ফসাদ হবে না আল্লাহ তাবারক ওয়া তাআলা জানে ফসাদ হবে শুধু আল্লাহর ওলিগণ নিয়ে এজন্য আল্লাহ বলছেন আলা হরফে তানবিহ সাবধান সূচক বাক্য আলা সাবধান ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল তাকিদের জন্য গ্যারান্টিটির জন্য নিশ্চয়তার জন্য মজবুতির জন্য আল্লাহ বলছেন নিশ্চয়ই নিশ্চয়ই আউলিয়া আল্লাহ অলির বহুবচন আউলিয়া আল্লাহর ওলিগণের লা খাউফুন লাটা লায়ে নবী খাউফুন তাদের দুনিয়াতে ভয় নেই ওয়ালাহুম ইয়াহজানুন আল্লাহর ওলিগণের আখিরাতে কোনো চিন্তা নেই বর করে বলি সুবহানাল্লাহ আল্লাহ বলছেন সাবধান নিশ্চয় নিশ্চয় আল্লাহর ওলিগণের কোনো ভয় বলেন না কোনো ভয় নেই এবং তাদের কোনো চিন্তাও নেই কেন কেন শব্দের ব্যাখ্যাতে আমি যাব কেন কারণ আল্লাহর ওলিরা আল্লাহকে সেইভাবে ভয় করেছেন যেইভাবে আল্লাহ এবং রসুল ভয় করতে বলেছেন বড় করে বলি সুবহানাল্লাহ প্রিয় হাজরিন সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ইনি বলছেন ওয়ামান তারাকা ফুদুলুল কালামে মুনিহাল হিকমাতা যে সমস্ত নবীর উম্মত
তার জবান থেকে বাজে আলাপ ফাহেশা কথাবার্তা গালিগালাজ বের করবে না পরিহার করবে বাদ দিবে ফারুক আজম বলছে মুনিহাল হিকমতা তাকে হিকমত দান করা হবে বড় করে বলি সুবহানাল্লাহ বাজে আলাপচারিতা অহেতুক আলাপচারিতা ফাহেশা কালাম এগুলা যেই বান্দার মুখ থেকে বের হবে না রব্বে করিম ওই বান্দাকে হিকমত দান করবেন আল্লাহর ওলিরা তাদের জবানটাকে এত সংযম করেছেন এই জবান থেকে অহেতুক কোন শব্দ বের বলেন না বের হয় নাই এজন্য তারা আল্লাহর ওলি দ্বিতীয় নম্বর ওয়ামান তারাকা ফুদুলান নাসরে মুনিহাল মুনিহা খুশুআল কলব যে ব্যক্তি কুদৃষ্টি ত্যাগ করবে বিভিন্ন কুনজর ত্যাগ করবে ফারুক আজম বলছে তাকে খুশুআল কলব কলবের কাতরতা তথা খোদা বিধি প্রদান করা হবে বড় করে বলি সুবহানাল্লাহ আল্লাহর ওলিরা কখনো কোনা চোখে কুদৃষ্টি দিয়ে কোনোদিন তাকাই নাই আল্লাহর ওলিদের দৃষ্টি রব্বে করিমের দয়ার দিকেই ছিল ঠিক না বেঠে আরো কাস্তে করে বলেন কারণ আওয়াজ করে হলি এন্ড গলা মধ্যে ফেরা জমি দিয়ে এক বগিন আটকে যাবি তো এত গুণ মানুষ বিয়া গুণে একবার হসায় সুবহানাল্লাহ আর গরুর হুঁয়ারিয়ান এন্ড হলি ভালো না ইয়ে তো জন্নাতের বাগান হুয়া দিবে তো বাজারত গেলে বাজারের মধ্যে শতান তাই হুয়া দিলে বেদে বাজারত আল্লাহর এবাদত আলি শুধু সাবধান অবলম্বন করিবি আল্লাহ এবং রসুল জিকির অত্যন্ত বেশি করিবে কিয়া যেই বান্দা আল্লাহর জিকির করে ওই বান্দার আমানতদার আর মালিক ঠিক না বেঠে আর কেন বড় করি হ এটা লাই মুকিন খোলা রাইবে আল্লাহ বিয়াগুন খুলি বেল্লাই তৌফিক দ আর কেন বড় করি হন তিন নম্বরে ওয়ামান তারাকা ফুদুল তাম যারা বেশি খাওয়া ত্যাগ করবে ফারুক আজম বলছে মুনিহাল মুনিহাল লাজ্জাতিল ইবাদত যে ব্যক্তি বেশি খাওয়া ছেড়ে দিবে ওই ব্যক্তিকে ইবাদতের স্বাদ দান করা হবে বড় করে বলি সুবহানাল্লাহ পীর হাজরিন আল্লাহর ওলিরা খাবার তো খেয়েছেন কিভাবে খেয়েছেন আমার নবীর সুন্নতটা পালন করে এক ভাগ খাবার দিয়েছেন এক ভাগ পানি দিয়েছেন আর এক ভাগ খালি রেখেছেন যেই যেই গৌসে আজমের আলোচনা দেওয়া হয়েছে সেই গৌসে আজম অনেক সময় গাছের পাতা খেয়ে জীবন যাপন করেছে বড় করে বলি আর যেই নবীর প্রেমে সিক্ত করে আজকে মিলাদ নবী করা হয়েছে সেই নবী শামসুদ দোহা চাইলে আল্লাহ বলে মেহবুব উহুদের পাহাড়কে স্বর্ণে পরিণত করে দিব মুস্তাফা বলে আই রব্বে করিম উহুদের পাহাড় দরকার নেই দুনিয়ার সম্পদের দরকার নেই আমি পেটে পাথর বেঁধেছি আমার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য আই রব্বে করিম আমি দুনিয়ার সাজসজ্জা চাই না উহুদ পাহাড় পরিমাণ আমার উম্মতকে ক্ষমা করে দেন বড় করে বলি সুবহানাল্লাহ এজন্য আমার মুস্তাফার জবানে বলেছে হাজা হাজা জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু এই আমার উম্মতরা শুনো এই উহুদের পাহাড় আমি মুস্তাফাকে ভালোবাসে আমি এই উহুদের পাহাড়কে ভালোবাসি আমার মুস্তাফাকে পেয়ে উহুদের পাহাড় যখন লাপালাপি করছে মুস্তাফা বলে উসকুন উসকুদ ইয়া উহুদু এ উহুদ তুমি থামো থামো উহুদের পাহাড় বলে মুস্তাফা আমি বিয়াদবির উদ্দেশ্যে লাপালাপি করছি না আপনি মুস্তাফার প্রেমেই আমি লাপাচ্ছি করে করে বলি সুবহানাল্লাহ আর একটা আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া গাউস আযম মুস্তাফা জিন্দাবাদ
আমার বাবারা ভাইয়েরা বন্ধুরা সংক্ষেপ পেরা হাজরিন সেই মুস্তাফা শামসুদ্দুহা পেটে পাথর বেবে বেঁধেছেন কারণটা হলো উম্মত কি শিক্ষা দিয়েছে উম্মত বেশি খেয়ো না যিনি বেশি খায় তার ইবাদত করতে কষ্ট হয় যিনি বেশি খায় তার হাজতটা বেশি হয় যিনি বেশি খায় শরীরটা দুর্বল হয় যিনি বেশি খায় ঘুমটা বেশি হয় যিনি বেশি খায় তার শরীরটা তার চেয়ে দ্বিগুণ ওজন হয় ঠিক না বেঠে এজন্য উনাকে দেখেন আল্লাহর ওলি খাবার কম খেয়েছেন উনি এখনো আল্লাহ উনাকে আরো দীর্ঘ দীর্ঘ হায়াত দান করুন আমিন বলেন এইভাবে জাতি ইন্তিকালের আগ পর্যন্ত হেঁটে হেঁটে মুস্তাফার মিলাদে বসে নবীর শান ও আজমতে দোয়া দিয়া করে মুস্তাফাকে দেখে দেখে যেতে পারে সেই তৌফিক দান করুন যাদের শরীর হালকা তারা হাঁটতে পারে চলতে পারে দৌড়তে পারে তারা ইবাদত করতে স্বাদ পায় মজা পায় এজন্য মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম হোসেন বাঙ্গালা রহমতুল্লাহ আলাই উনি না ছিল মুঠা না ছিল স্বপ্না ছিল মিডিয়াম এজন্য আমরা সেই ইমাম শের বাঙ্গালার অনুসারী মুস্তাফার সাহাবা ফারুক আজম বলে ওয়ামান তারাকা ফুদুল তাআম যারা বেশি খাওয়া ছেড়ে দিবে ত্যাগ করবে রব্বে করিম তাদেরকে মুনিহা লাদাতিল ইবাদা তাকে ইবাদতের স্বাদ প্রদান করা হবে আরো আওয়াজ করে বলি গাল বুসরি হরি দিব না বেগুনে ভরো না সালাতুনিয়া সালামি শের বাংলাদেশ জনবাস রসদ হরদম হাজার হাজার গোলাম সালাতুনিয়া গ্রামের মানুষ মনটা লাগিয়ে দেন আমার টকটকে যুবক ছেলেরা অনেক দিন অনেক আলোচনা শুনেছো আমি ছোট্ট আমি নিজে কখনো মাওলানাও বলি না কখনো আমার নামের আগে টাইটেল দিতে চাই না শুধু একটাই বলি মে গোলামি মুস্তফা আমরা সবাই নবীর গোলাম ঠিক না বে ঠিক আরো আওয়াজ করে বলেন আর টিয়া নাই পয়সা নাই কেনে যাইতাম সোনার আরো বড় করে আর টিয়া নাই সোনার মদিনা মনে হতে যাই বল্লাই কিন্তু টিয়া বুঝে নাই মনে হতে যাই বল্লাই কিন্তু টিয়া বুঝে নাই মনে হর ফকির মতো উড়াল মারিতাম আর টিয়া নাই সোনার মদিনা সলা দুনিয়া পেরা হাজরিন ফারুক আজম বলি এ জগতের মানুষ শুনো শুনো আমার নবী শামসুদ্দোহা বলে ওয়ামান তারকা ফজুলতাম যারা অতিরিক্ত খাবার ত্যাগ করবে ছেড়ে দিবে আমার রব্বে করিম তাদেরকে মুনিহা লাজ্জাতিল ইবাদাতে তাদেরকে ইবাদতের স্বাদ প্রদান করা হবে চার নম্বরে আমার ফারুক আজম বলে ওয়ামান তারাকা ফুদুলদেরকে যেই উম্মতেরা আমার নবীর উম্মতেরা দুনিয়াতে অধিক হাসাহাসি সে ছেড়ে দিবে অট্র হাসি যাদেরকে আমরা চট্টগ্রামের বাসাই বলি নবীর হাদিসের ভাষাই আরবিতে কহকা বলে বাংলা ভাষায় অট্র হাসি বলে আর আমাদের চট্টগ্রামের ভাষায় আরা গাইলে হাসি হয়
ঠিক না বেঠে আরা গালে আসে দেখো দুন আসে না নাই গালরে ফাক কারাই দাঁত বেগিন দেহাই সুগুরি উর মুখে তুলি গাল সামড়া বডি বডি হড়র হড়র করে ট্রাক্টর চলের ভান আসে দে মানুষ আসে না নাই এই বন্ধুরে ফারুক আজম বলি ওয়ামান তারাকা তাদেরকে আল্লাহ সম্মান দান করবে বড় করে বলি এই বন্ধুরে ফারুক আজম বলে পাঁচ নম্বরে যারা দুনিয়াতে মজার টাটা মুশকারি ত্যাগ করবে ওয়ামান তারাকা ফুযুলুল মুযাখ যারা মুযাখ টাটা মুশকারি ত্যাগ করবে রব্বে করিম ওই বান্দার চেহারার মধ্যে নূর দান করবে আর একটু আওয়াজ করে বলেন বন্ধুরে ফারুক আজম বলে ওয়ামান তারাকা ফুযুল হুব দুনিয়া যেই ব্যক্তি দুনিয়ার ভালোবাসা ত্যাগ করবে আমার রব্বে করিম তাদেরকে মুনিহা হুব্বাল আখিরা তাকে আখিরাতের ভালোবাসা দান করা হবে আজকে যেই গৌসুল আজমের আলোচনা করা হচ্ছে আমার গৌসুল আজম দুনিয়া চাই না আমার গৌসে আজম আমার রব্বে করিমের সন্তুষ্টির জন্য আখিরাতকে প্রাধান্য দিয়েছে বলে কিয়ামতের সকাল পর্যন্ত আমার গৌসে আজম হাম্বলি মাযহাবের অনুসারী হলেও আমরা হানাফি মাযহাবের অনুসারী পর্যন্ত গৌসে আজমের পাগল ঠিক না ঠিক পেরা হাজরিন হাম্বলি তরিকার হাম্বলি মাযহাবের অনুসারী গৌসে আজম কিন্তু আমরা হানাফি মাযহাবের অনুসারীর এত সম্মান করি কেন কারণ ইনি একদিক দিয়ে আওলাদের রাসূল অন্য দিক দিয়ে আমার নবীর উম্মতের জন্য ছেড়া যিনি মুহিউদ্দিন দ্বীনকে জিন্দাকারী আর একটু বড় করে বলি পেরা হাজরিন এ গোসে আজম দুনিয়ার ভালোবাসা চাই নাই বলে উনি গরিব হালতের মধ্যে জীবন যাপন করেছেন দুনিয়ার ভালোবাসা চাইনি বলে মা জননী তার আস্তিনের মধ্যে 40টা স্বর্ণ মুদ্রা সিলাই করে দিয়েছিল ডাকাতদের সম্মুখ বলে মিথ্যা বলেনি আমার গৌসে আজম দুনিয়া চাইনি বলি আমার গৌসে আজম আল্লাহর দরবারে মুদ্রা আশিকের জন্য চেয়েছে নিজের জন্য কিছু চাইনি যখন যাই চেয়েছেন আপন মুরিদের জন্য অন্ধ নারীকে মদিনার দিদার দিয়েছেন আবার কবিরুদ্দিন দরিয়াই দুলহার মাকে 12 বছর পরে তার কবিরুদ্দিন দরিয়াই দুলহাকে দান করেছেন পুত্রবধূ গোটা জাহাজ সুদ্ধা এটার নাম গৌসে আজম বড় করে বলি সুহা বেলা হাজরিন কারণ আমার গৌসে আজম ফারুক আজমের ওই কথা আমল করেছেন যারা দুনিয়া ত্যাগ করবে দুনিয়ার ভালোবাসা ছেড়ে দিবে আখিরাতের ভালোবাসা তাকে প্রদান করা হবে এ বন্ধুরে যারা যেই ব্যক্তি মানুষের দোষ তালাশ করা ছেড়ে দিবে আমার রব্বে করিম ওই বান্দাকে নিজের দোষ সংশোধনের ক্ষমতা দান করবে আজকে আমরা মুসলমান আমরা শুধু মানুষের দোষ খুঁজতে আছি ঠিক না বে ঠিক আরো আওয়াজ করে বলেন স্বামী তার বিবির দোষ বিবি তার স্বামীর দোষ ভাই তার ভাইয়ের দোষ বাবা তার ছেলের দোষ বন্ধু তার বন্ধুর দোষ প্রতিবেশী প্রতিবেশীর দোষ আজকে গোটা সমাজের মধ্যে আমরা একজন আরেকজনের দোষ কালেকশনে আছি কিন্তু আমরা এটা ভুলে গিয়েছি এই দুনিয়া আমার আসল জায়গা নয় আমার আসল বাড়ি হলো দুনিয়ার শেষ বাড়ি কবর আখিরাতের প্রথম বাড়ি কবর বড় করে বলি সুহা ঠিক না বে ঠিক
তেরা হাজরিন আমার নবী শামসুদ্দোহা বদরুদ্দুজা নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন এ উম্মে শুনো শুনো সাইয়্যিদুনা আবু হুরায়রাকে রওয়ায়েত আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন নবী বলেন সিত্তাতুন আশিয়া হুন্না গরীবাতুন ফি সিত্তাতি মাওয়াদিআ আমার নবী বলে ছয়টি বস্তু বস্তুর কারণে অসহায় ছয়টি জিনিস ছয়টি বস্তু ছয় জায়গায় অসহায় নিঃসঙ্গ নবী শামসুদ্দোহা এক নম্বর বলে ও বারোশত গ্রামের মানুষ ও আমার যুবক যুবক আমার বৃদ্ধ বাবারা মনটা লাগাই দেন আমার নবী বলে আউয়ালুহুম এক নম্বর হলো আল মসজিদু গরীবুন মসজিদ অসহায় কোথায় ফি কওমিন লা ইউসাল্লুনা ফিহে যেই এলাকায় মসজিদ আছে কিন্তু মুসল্লিরা নামাজ পড়ে না যেই মসজিদে মুসল্লি নামাজ পড়ে না ওই মসজিদটা অসহায় ঠিক না বে ঠিক আরেকটা আওয়াজ করে বলেন নবী শামসুদ্দোহা বলেছেন হাদিসে পাকে কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়াবিহীন কোনো ছায়া নেই আমার নবীর দয়াবিহীন কোনো দয়ালু নেই ওই আরশের ছায়ার ভিতরে আমার নবী শামসুদ্দোহা বলে সাত প্রকারের মানুষ আরশের ছায়া পাবে তিন নম্বর হলো ওয়া রাজুলুন মুআল্লাকুন বিল মসজিদে যেই বান্দার সাথে মসজিদের সাথে সম্পর্ক মসজিদের সাথে তাআল্লুকাত ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়া পাবে আর একটু বড় করে বলেন না নবী বলেছেন যাদের সাথে মসজিদের সাথে সম্পর্ক এরা আরশের ছায়া পাবে আবার নবী বলেছেন আমার উম্মত কিয়ামতের আগে আগে আমার উম্মত ওই সমস্ত উম্মত যারা নামাজ পড়ে না মসজিদ তৈরি করে বিশাল বিশাল মসজিদ নবী বলেছেন আমার উম্মত কিয়ামতের আগে আগে মসজিদ বানাবে কিন্তু সেই মসজিদগুলো হিদায়াত শূন্য হবে হিদায়াত শূন্য হবে আজকে মসজিদ আছে কিন্তু মুসল্লির অভাব ঠিক না বে ঠিক সবাই মুসলমান সবাইকে জিজ্ঞেস করা হলে নামাজ পড়েছেন কি হুজুর শুক্রবার যেদিন দুই রাকাত আছে না নাই দুই রাকাত নামাজ পড়নে বলার সংখ্যা বেশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে বলার সংখ্যা কুষতে গেলে আজকের মাহফিলে হাজার হাজার মানুষের ভিতরে সবাইকে যদি জিজ্ঞেস করা হয় আমরা কি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আশা করি হাজার হাজার মানুষের ভিতরে হাত উঠবে হয়তো পাঁচশোটা ঠিক না বে ঠিক আর গোলা কি মুসলমান নয় আর গোলা কি মুসলমান নয় তো আমার নবী বলেছেন আল মসজিদু গরীবুন নবী বলেন মসজিদ অসহায় মসজিদটা অসহায় ফি কওমিন লা ইউসাল্লুনা ফিহে যেই এলাকায় মসজিদ আছে কিন্তু মুসল্লি নামাজ পড়ে না যেই মসজিদে মুসল্লি নাই ওই মসজিদ অসহায় দ্বিতীয় নম্বরে ওয়াল মুসহাফ গরীবুন ফি মঞ্জিলিন কওমিন লা ইয়াকরাউনা ফিহে আমার নবী বলেন দ্বিতীয় নম্বর হলো ওই ঘর ওই বাড়ি যেই বাড়িতে কোরআন আছে কিন্তু কোরআন তেলাওয়াতকারীর অভাব ঠিক না বে ঠিক রমজান মাস আসলে আমাদের মুসলমানের ঘরে ঘরে কোরআন খতম দেওয়া শুরু করে রমজান মাস শেষ হলে কোরআনটা আলমিরের উপর উঠে যায় শোকেসের উপর উঠে যায় পড়ার মতো মুসলমান পাওয়া যায় না ঠিক না বে ঠিক আজকে মুসলমানের ঘরে অসংখ্য কোরআন আছে ওই ঘরে কোরআন আছে ঠিক কোরআন তেলাওয়াত করার মানুষ নেই বলে ওই ঘরটা অসহায় যেই ঘরে কোরআন থাকা সত্ত্বেও কোরআন পাঠকারী নাই বড় করে বলি নাউজুবিল্লাহ আজকে মুসলমানের সমাজে এরকম আছে না নাই আমরা অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করি অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ইউজ করি সবার কাছে সুন্দর সুন্দর মোবাইল আছে অ্যান্ড্রয়েড মোবাইল
ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবার কাছে মোবাইল আছে, সবাই মোবাইল রাখি, কিন্তু আমরা তো মুসলমান, আমরা মুসলমানের জন্য গান হারাম। গান বলেন না, গান হিন্দি গান বলেন, হিন্দি গান, বাংলা গান, ইংরেজি গান, যেগুলো হারাম এগুলো কিন্তু আমাদের মোবাইলের মধ্যে আছে বেশি, ঠিক না বেঠে? আওয়াজ করে বলেন, যেটা হারাম সেটা মোবাইলে রেখেছি, যেটা ইবাদত, যেটা আমার জন্য ওসিলা, যেটা আমার কবরের নূর, যেটা আমার জীবনকে রৌনক করার পন্থা সংবিধান, ওই কুরআন আমার মোবাইলে থাকে না। আমি রাস্তা দিয়ে হাঁটার সময় গান শুনি, বন্ধুর সাথে আড্ডা দেওয়ার সময় গান শুনি, গাড়ি চালানোর সময় গান শুনি, বন্ধুর সাথে চলার সময় গান শুনি, আমি প্রতিটা ক্ষেত্রে গানটাই শুনি, কিন্তু আমি নিজেকে বলি মুসলমান। মুসলমান যদি হয়ে থাকি আমি গান শুনব না, গানের পরিবর্তে আমি আল্লাহর কোরআন শুনব, কারণ কোরআন তেলাওয়াত করলে সওয়াব, কোরআন তেলাওয়াত করলে বরকত, কোরআন তেলাওয়াত করলে আমার জন্য লাভ, কোরআন তেলাওয়াত আমার জন্য নিয়ামত, আমার কবরের নূর, ঠিক না বেঠে? তো আমরা তো মুসলমান, সেই কোরআন তেলাওয়াত করি না, কারণটা কি? কারণ একটাই, আমরা নামে মুসলমান কর্মে নয়, ঠিক না বেঠে? আস্তে করে বলেন, আরো একটু আস্তে করে, আমরা নামে মুসলমান আব্দুল খালেক খান্নান মান্নান দাইয়ান সুবহান রফিক শফিক, কিন্তু কর্মে মুস্তফার আদর্শের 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 উপর প্রতিষ্ঠিত উম্মত আমরা এখনো হতে পারি, হওয়ার জন্য আজকের মিলাদুন নবীর মাহফিল, ঠিক না বেঠি? এটাই এই জন্য আপনাদের জন্য শিক্ষা কেন্দ্র, আজকে এটা আপনাদের জন্য মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, এক একজন আলেম এক একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করবে, এক একটা আলোচনা করবে, এটা আপনার আমার জন্য শিক্ষার একটা পন্থা, এখান থেকে এক একজন এক একটা শিক্ষা নিয়ে জীবনটাকে নূরানি করতে হবে, কারণ আমার আপনার জীবনের মালিকের নাম কি? আর একটা আওয়াজ করে বলেন, সে আল্লাহর কাছে আমাদেরকে যেতেই হবে, কুরআন বলেছে কুল্লু নাফসিন দাইকাতুল মউত, ঠিক না বেঠি? সালাত দুনিয়া এ বন্ধুরে, আমার নবী বলি আমার উম্মতের মধ্যে যারা, কিছু ঘর আছে যে ঘরের মধ্যে কুরআন আছে কিন্তু কোরআন তেলাওয়াতকারী নেই, কোরআন তেলাওয়াতকারীর অভাব, ওই ঘরটা অসহায়, যেই গরিব নূর পাওয়া সত্ত্বেও সেই নূরের আলো তা ছড়াতে পারে না, ঠিক না বেঠিক? আওয়াজ করে বলেন, আমরা ছোটকালে দেখেছি আমাদের বাবা আমাদেরকে ছোটকালে হাতে ধরে মসজিদে নিয়ে গেছে, আমরা দেখেছি আমাদের মা জননী আমাদের ঘুম থেকে তুলে নামাজ পড়াতে দাঁড় করিয়ে দিয়েছেন, আমরা দেখেছি আমাদের দাদি জান্না আমাদেরকে ঘুম থেকে তুলে মসজিদে পাঠিয়ে দিয়েছে, মাগরিবের সময় হাতে কিছু তাবরুক দিয়ে মিলাদ শরীফ পড়ার জন্য বলেছে, আমরা দেখেছি যে কোনো ভালো কাজ হলে আমাদের মা বাবা আমাদেরকে বলতো তোমরা মাহফিলে যাও, ভালো কাজে যাও, কিন্তু বর্তমান প্রেক্ষাপট একটুখানি দেখলাম, আমাদের বাবারা রাতের একটাই ঘুমায়, দিনের দশটাই ঘুম থেকে উঠে ফজরের নামাজ নিজের বাবা পড়ে নাই, সন্তান কোত্থেকে পড়বে, ঠিক না? আমাদের মা জননীরা জি বাংলা ইন্ডিয়ার ল্যান্টেনারিল নাটক দেখতে দেখতে দিন শেষ, এরা কোত্থেকে স্বামীর সেবক হবে, ছেলেদেরকে কোত্থেকে কোরআন শিখাবে, আমরা দেখেছি আমাদেরকে ছোট্ট একটা লাল আলু যাকে মিষ্টি আলু বলা হয়, এক টুকরো আলু দিয়ে একটা রুটিকে দিয়ে আমাদেরকে বলে সকাল ফজরের নামাজের সাথে সাথে খনখনে শীতের মধ্যে ফোরকা নিয়ে পাঠিয়ে দিয়েছে, কারণ ফোরকা নিয়ে তুই উস্তাদ গ্রামি সর্বপ্রথম শিক্ষা দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ
বড় করে বলি সুহা কারণ নবী শামসুদ দোহা বলেছেন আসসালামু কবলুল কালাম এই উম্মত কারো সাথে কথা বলাগে সালামের প্রচলন করো সালাম দাও সালাম তো উস্তাদ শিখালেন সেই সালাম শিখে আমরা আস্তে আস্তে মুরব্বীদেরকে সালাম করতে লাগলাম উস্তাদের কদমে সালাম করলাম মায়ের কদমে সালাম করলাম বাবার কদমে সালাম করলাম চাচার কদমে সালাম করলাম চাচির কদমে সালাম করলাম মুরব্বীদেরকে তাজিম করছি এখন পীর ও মুর্শিদের সবকদায় করছি বড়দেরকে সম্মান করছি বালপথে চলছি বর্তমান প্রেক্ষাপটে আমাদের মা তার সন্তানকে সকাল বেলায় ঘুম থেকে তুলে মা নিজে সাজসজ্জা করে ছেলেকে নিয়ে বের হয়ে যাচ্ছে এতে অ্যাপল বিতে ব্যাগ সিতে বিলে দিতে কুত্তা বিড়াল কুত্তা শিকারের জন্য ছেলেকে ইংরেজি স্কুল নিয়ে যাচ্ছে ওই সন্তান কুত্তেকেই মা বাবার ফরমানবরদার হবে ঠিক না বেঠে যেই ছেলেকে মা বাবা কুরআন শিখাবে না নবীর আদর্শ শিক্ষা দিবে না ওই সন্তান থেকে কোনোদিন ভালো কিছু আশা করা যাবে এজন্য তো পেপার পত্রিকা পাই ছেলের হাতে মা কোন মাকে ছেলে প্রহার করেছে মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে এটা শুধু ছেলের দোষ নয় এটা দোষের পিছনে মা বাবার অন্যতম ভূমিকা আছে ঠিক না বেঠে যদি মা বাবা যদি তার সন্তানকে ফুরকানিয়েতে পাঠিয়ে কোরআন শিক্ষা দিত নবীর এই সুন্নাত শিক্ষা দিত মুরব্বীদেরকে আদব কিভাবে করত শিক্ষা দিত ওই ছেলেগুলা মাকে বৃদ্ধাশ্রমের পরিবর্তে মাকে বুকের মধ্যে জড়িয়ে রাখো ঠিক না বেঠে কোন হক্কানি আলেমের মাকে বৃদ্ধাশ্রমে দেওয়া হয়েছে এরকম কোন রেকর্ড আছে আওয়াজ করে বলেন এই আজকে সভাপতি মহোদয় বাবা জান ওনার লক্ষ লক্ষ আলেম ওনার হাতে হয়েছে লক্ষ লক্ষ আলেম ওনার হাতে গড়া এত বড় একজন আলেম উনি আলেমদের আলেমদের উস্তাদ শেখ ফাল এত বড় আলেম হওয়া সত্ত্বেও মাকে বৃদ্ধাশ্রমে পাঠান নাই আর সামান্য সুরালয়ার হয়ে ইঞ্জিনিয়ার হয়ে ডক্টর হয়ে নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে এটার পিছনে কারণটা হলো আমরা নামে মুসলমান কর্মে নয় ঠিক না বেঠে আরো কষ্ট করে বলেন অসুবিধান্নি হন খারাপ লাননি হন এখানে খারাপ লাগিলে হল্লে করিবে গিলি ফেলে বেদেরি কেলে জেলে আয় তো ফাড়ার মধ্যে সবাই লজ্জে দিছি দিনে মাত্র এখানে হস্টলে গিলি ফেলে ইউ কি হাস দিতারে আল্লাহ কবুল করো আমিন হ সলা দুনিয়া বহকে খাজা আবুদুল হামিদ বুগুদাদি মদদ কুনিয়া শিরি বাংলা কাদিরি সলা দুনিয়া তিন নম্বরে মনটা দেন তিন নম্বরে